আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে অনেক ইন্টারেস্টিং কিছু আপডেট আছে। আমাদের যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো ছিল, ওই ঘুঘু পাখির 2টা বেবি হ্যাচ হয়েছে। তো এই জিনিসটাই কিন্তু সারপ্রাইজিং একটা নিউজ, কারণ যে ঝড় হয়েছিল, এই ঝড়ে আমি ভাবছিলাম যে ডিমগুলো মেবি নষ্ট হয়ে গেছে, ডিমগুলো হ্যাচ করবে না। তবে ডিমগুলো হ্যাচ হওয়াতে অনেক খুশি লাগতেছে, আর বেবিগুলোও মাশাআল্লাহ দিলে কিউট। আশা করি অনেক সুন্দর মতো সার্ভাইভ করে এগুলো বড় হয়ে যাবে। আর আমাদের এডিনিয়াম অবসিডিয়াম যে গাছটা ছিল, ডেজার্ট রোজ, এই গাছটার এই প্রথম আমাদের এখানে ফুল আসছে। আর ফুলগুলো দেখতে এত সুন্দর ছিল যে বলা বাহুল্য। আর অনেকগুলো ফুল আসছে, শুধু একটা কিন্তু এখন ব্লুম হয়েছে, আর বাকিগুলো ফোটা বাকি আছে। আর ডায়ান্থাস গাছ আনছিলাম 5 থেকে 6টার মতো, তো প্রচণ্ড রোদে সবগুলো টিকে নাই, 2-3টার মতো আমার সার্ভাইভ করে নাই, বাকিগুলা মোটামুটি সার্ভাইভ করছে। আর দেখো মাস্টার কেজে তেরপালটা এখনও ঠিক করা হইতেছে না, এর কারণ হচ্ছে আমাদের মইটা নষ্ট হয়ে গেছে, আর এটা মই আনতে হবে, অ্যান্ড দেন এটা উপরে উঠে তারপর ঠিক করতে হবে। আর এখানে যে তোমার একটা ব্যারিকেড দিছিলাম, ভাবতেছি এটার মধ্যেও সুন্দর সুন্দর কিছু গাছ লাগাই দিব। আর দেখো অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, আকাশটাও পরিষ্কার ছিল। আর আমাদের আনার যে গাছটা ছিল, এই আনার গাছটার অনেকগুলো ফুল আসছে, পাশাপাশি ছোট ছোট কিছু আনারও ধরছে। এর আগের বছরও ধরছিল, প্রায় আমরা মোটামুটি 10 থেকে 15টার মতো আনার পাইছিলাম। বেশ কিছু ফুলের গাছ আছে, সবগুলো ফুলে এখন তোমার সুন্দর সুন্দর করে ফুল আসতেছে। আর ভবিষ্যতে ইন ফিউচার যখন ফুলগুলো পড়ে যাবে, ওগুলো থেকে কিন্তু পরে আমরা বীজ কালেক্ট করব আর নতুন ফুলের চারা উৎপাদন করব। তো আমাদের সফেদা গাছেও কিন্তু সফেদা ধরছে। তো এই অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটের মধ্যে আরেকটা আপডেট হচ্ছে যে আমাদের যে শর্ট ফিসের বেবিটা ছিল, এই প্রথম আমরা শর্ট ফিসের কোনো একটা বেবিকে বড় করতে পারছি। আর গিরিবাজের তোমার 4টার মতো বাচ্চা টিকছে। আর লাহোরি কবুতর যেটা ছিল, ওইটা সিরাজির সাথে আমাদের পেয়ার নিয়েছিল। তো সিরাজি আর লাহোরির 2টা বাচ্চাই সার্ভাইভ করছে, আর শর্ট ফিসের একটা সার্ভাইভ করছে, আর বোম্বাই যে কবুতরটা ছিল ওইটার 2টা বেবি সার্ভাইভ করছে। তো এই প্রথম আমার পুরো খামারটার মধ্যে এতগুলো কবুতরের বেবি এবং ঘুঘু পাখির বেবি সার্ভাইভ করছে, যা কিন্তু অনেক টাফ। কারণ যেই ঝড় বৃষ্টির মধ্যে এগুলা যে সার্ভাইভ করছে, এর প্রধান কারণ হচ্ছে যে আমি রেগুলার মেনটেন করে খাবার দিতাম। আর সবচেয়ে ভালো যে সিড মিক্সটা পাওয়া যেত, ওই সিড মিক্সটা দেওয়ার পাশাপাশি গ্রিড অ্যান্ড দেন যেই নিউট্রিশনযুক্ত খাবারগুলো আছে, ওগুলো সবগুলোই প্রোভাইড করার চেষ্টা করতাম। এই কারণে সবগুলো বেবি তোমার কিন্তু ডিম থেকে হ্যাচ করার পর কোনো সমস্যা হয় নাই, টিকে গেছে। তো আমরা ইন ফিউচার আরও ট্রাই করব যে পাখিদেরকে যে মেডিসিনগুলো দেওয়া লাগে বা ভ্যাকসিন দেওয়া লাগে, ওইগুলো রেগুলার টাইমে দিব। আর এই ইনফরমেশনগুলোও কিন্তু আমার ব্লগের মাধ্যমে পেয়ে যাবে। যারা এই ইনফরমেশনগুলো মিস না করতে চাও, তারা অবশ্যই যারা ফলো করেনি ফলো করে দাও। কারণ আমরা কিন্তু এই কবুতরের পাশাপাশি আমাদের মুরগিও আছে, তারপরে আর সামনে ইন ফিউচারে আমরা আরও কিছু ভ্যারাইটি আনবো, বার্ডজিগার বা লাভ বার্ড, এগুলো আনবো। তো ওইগুলোর আপডেটও কিন্তু তোমরা সব পেয়ে যাবে। আর একুরিয়াম প্রজেক্টে কিন্তু অনেক ইন্টারেস্টিং আপডেট আছে, যেমন যেই শ্রিম্পগুলো ছিল, আমরা কিছু হোয়াইট আর গোল্ডেন শ্রিম্প আমাদের কৈটক্সিডোর নিউ সেট আপ ট্যাঙ্কের মধ্যে দিতেছি। আর কিছু ব্ল্যাক রাইলি বা টাইগার রাইলি শ্রিম্প কিন্তু দিব। আর ফ্লাওয়ার হর্নের যে তোমার হেড পপ হইতেছে, ফ্লাওয়ার হর্নটাকেও সামনে যদি অ্যাডাল্ট হয়ে যায় আমরা ব্রিডিংয়ে দিব। তো এই সবগুলো আপডেটই কিন্তু ইন ফিউচার আমাদের চ্যানেলে আসতে যেতেছে। আর পাশাপাশি ফিশের যেই মেডিসিন লাগে বা টেক কেয়ার করা লাগে, ওই আপডেটগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কোনো স্পেশাল কোনো কিছু জানার থাকে, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখতে পারো যে তোমাদের ফিশের কোনো প্রবলেম থাকলে বা সিকনেস থাকলে, যতটুকু সম্ভব আমি যতটুকু জানি অতটুকু দিয়েই তোমাদের কিন্তু চেষ্টা করব বা ট্রাই করব হেল্প করার। তো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো করে দাও। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে।